আমি এখন চলে যাবো রিসোর্টে, কারণ আমার মেয়ে কান্নাকাটি করতেছে। আমি আরেকটা জিনিস আশ্চর্য হয়েছি যে এখানে এত গাছ কিন্তু পাখি তেমন নাই। মানে এত গাছের ভেতর তো পাখি কিলবিল করার কথা, কিন্তু তেমন পাখি নাই। বুলবুলি পাখিটা বেশি আর টুনটুনি পাখি বেশি, এছাড়া আমি আর কোনো পাখি দেখতে পাই নাই। চলে যাব এখন, আমার মেয়ে কান্নাকাটি করতেছে। এই যে আমাদের রিসোর্ট। ওয়াও, আসলে এখানে একদিন ছিলাম, একদিন থেকে মন ভরা নেই, আরও কিছুদিন থাকতে পারলে ভালো লাগতো। এই যে একটা ফুল পড়ে আছে, এখানে হচ্ছে ফুলের সমারোহ। মাই গড, এই যে আমাদের রুম, এইখানে আমরা ছিলাম। এই যে একটা কামরাঙা গাছ আছে এখানে, আমরা কামরাঙা মাখা খাইছি কালকে। ওই যে বললাম না, আমাদের পেছন থেকে, আমাদের যে বেলকনি থেকে ওইটা দেখা যায়। এই যে আমাদের ওই পেছনে বেলকনি, ওইখান থেকে ওই পাহাড়টা দেখা যায়। তবে ওই সাইড থেকে ভিউটা বেশি সুন্দর লাগে। চলে যায়, আমার মেয়ে কান্নাকাটি করতেছে। আর আরও বেশি ভালো লাগছে আমার এই যে শিউলি ফুল, এখান থেকে সারাক্ষণ একটা সুন্দর ঘ্রাণ এই বাতাসের সাথে মেল্ট হয়ে আছে। এত সুন্দর একটা ঘ্রাণ শিউলি ফুলের, বলার বাহিরে।